Namo Vishnu Padaya Krishna Prasaya Bhutale Samati Bhakti Vedanta Swami Nitya Namanurde Namaste Saraswati Devi Gauravani Kacharine Nirvishesha Shandavari Nikasya Sadhani Nesha Gopala Ki Jaya Sri Krishna Chaitanya Prabhu Nityananda Sri Advaita Radha Shivasari Gaur Bhakti Vrindavan Hare Krishna Hare Krishna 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 Hare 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 Rama Hare Rama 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 Hare Hare Jagannath Swami Ki Jaya. Thank you very much, residents of Calcutta, for inviting us here to speak something for you. Why this Jagannath is such a strange shape, form? Many of us know that the story of in the Sati Yuga of King Indradumna, who had a voice from the Lord told him that he would appear as wood. So, আপনারা হয়তো অনেক জানেন যে সত্যযুগে ইন্দ্রদ্যুম্ন মহারাজ ভগবান দৈববাণী করেছিলেন যে আমি আমি কাঠ রূপে বা দারু ব্রহ্ম রূপে আবির্ভূত হব। And the carpenter, he asked for a certain amount of time that he shouldn't be disturbed while he's cutting the deity. But then Indradumna Maharaj heard there was no sound coming from inside, and in his anxiety he went inside anyway, and he saw that the carpenter had gone and the deities apparently weren't finished. তো তিনি কাঠের কাজ করছিলেন, ভগবানের বিগ্রহ নির্মাণ করছিলেন, তো তিনি রাজাকে বলেছিলেন যে আমি যখন এই বিগ্রহ নির্মাণ করব তখন যেন আমাকে কেউ অসুবিধা বা বাধা প্রদান বা ডিস্টার্ব না করে। তো অনেকদিন যখন চলে যায় উনি বিগ্রহ নির্মাণ করছিলেন, তো ইন্দ্রদ্যুম্ন মহারাজ দেখেন যে কোনো আওয়াজ আসছে না, শব্দ আসছে না বিগ্রহ নির্মাণ করার ভিতর থেকে। তো তখন তিনি অনেক উদ্বিগ্ন হয়ে যান এবং উপযুক্ত সময়ের আগে তিনি সেই মন্দিরকে সেই যে ঘর সেটাকে খুলে দেন এবং তখন দেখেন যে বিগ্রহ অসম্পূর্ণ অবস্থায় রয়েছে। So he was really, really disturbed, so much so he wanted to give up his life. But that night the Lord appeared in a dream and said, no, this, I want this form to be shown because in the Upanishads it says the Lord has no hands, yet he accepts your offerings. He has no legs, but yet he moves far, swiftly. So I want to show that although I have no hands or legs, I can still move and I can still accept offerings. যখন ভগবান এইভাবে অসম্পূর্ণ অবস্থায় দেখলেন ইন্দ্রদ্যুম্ন মহারাজ, তিনি অত্যন্ত দুঃখী হয়ে গেলেন এবং তিনি এত দুঃখী হয়ে গেলেন তিনি মনে করছেন যে আমি এই জীবন ত্যাগ করব, আত্মহত্যা করব। তো তখন ভগবান ওনার স্বপ্নে এসে বললেন যে ইন্দ্রদ্যুম্ন মহারাজ তুমি দুঃখী হয় না, আমি এই রূপেই সবাইকে দর্শন দিতে চাই। কেন এই রূপে সংসারে সবাইকে দর্শন দিতে চাই? কেন উপনিষদে বর্ণনা করা হয়েছে যে ভগবানের হাত নেই কিন্তু তা সত্ত্বেও তিনি ভোগ গ্রহণ করতে পারেন, ভগবানের পা নেই তবুও তিনি সর্বত্র বিচরণ করতে পারেন। তো তাই আমি এই বিগ্রহ রূপে সবাইকে প্রমাণ করতে চাই যে ভগবান তার হাত পা না থাকলেও তিনি সব কিছু করতে পারেন। Sometimes in the scriptures we find contradictory statements, like some say the Lord has no form, some say the Lord has form. অনেক সময় আমরা অনেক বিভ্রান্তকর মন্তব্য শুনি, কেউ কেউ বলে যে ভগবানের রূপ আছে আর কেউ কেউ বলে ভগবানের রূপ নেই। Actually it's a fact, the Lord is everywhere, by his energy he's everywhere and everything, and then again he has his own separate existence. তার রূপ রয়েছে এবং একই সঙ্গে নিরাকার বা সর্বব্যাপ্ত। কিন্তু সর্বোত্তম ভাবে ভগবান একজন ব্যক্তি, কেননা শক্তি শক্তিমান থেকে আসে। This Jagannath form, he's not a particular shape because he's unfinished, so he's
nothing personal. He's not completely personal. I mean, he has no hands and legs. So, that is Jagannath's roop rahe to seti sampurna roop. To karona Jagannath's haath rahe chhe, paa rahe chhe. There's a very esoteric meaning behind this also. Once when all the Rohini Devi, Balaram's mother, she was visiting Dwarka, and there Krishna had 16,000 wives, so the wives all surrounded Rohini Devi and asked her some questions. So, Balaram's mother, Rohini Devi, when she was in Dwarka, she was in Dwarka, ভগবান শ্রীকৃষ্ণ যত মহিষীরা ছিলেন তো তারা তখন তাকে বিভিন্ন ধরনের প্রশ্ন তাকে ঘিরে জিজ্ঞাসা করতে থাকে। From the village where he grew up. Can you tell us about some of these pastimes? So, তখন ভগবান শ্রীকৃষ্ণের দ্বারকার মহিষীরা রোহিণী মাকে জিজ্ঞাসা করতে থাকেন যে ভগবান শ্রীকৃষ্ণ যখন ঘুমিয়ে থাকে তখন তিনি অনেক সময় তার রাতে ঘুম আসে না, তিনি এপাস ওপাস করতে থাকেন আর অনেক সময় তিনি স্বপ্ন দেখেন আর স্বপ্নের মধ্যে তিনি বলতে থাকেন যে মা আমাকে মাখন দাও। তার যে বন্ধুরা রয়েছে, গোপ সখারা রয়েছে, তাদের নাম দেখে তিনি উচ্চারণ করতে থাকেন এবং কখনো তিনি রাধারানীর নাম বলে উচ্চারণ করতে থাকেন আর কখনো তার চোখ দিয়ে অশ্রু প্রবাহিত হতে থাকেন। তো তখন মহিষীরা জিজ্ঞাসা করলেন যে রোহিণী মা, আপনি যদি দয়া করে শ্রীকৃষ্ণের যে বৃন্দাবন লীলা সেই লীলা সম্পর্কে আমাদেরকে বলেন। তিনি অবগত রয়েছেন। তিনি বলছিলেন যে বৃন্দাবন বাসীরা কৃষ্ণের সবচেয়ে প্রিয় অন্যান্য সমস্ত স্থানের থেকে। যদিও কৃষ্ণ হচ্ছে দ্বারকার রাজা কিন্তু তার মনের মধ্যে সবসময় তার হৃদয়ে সবসময় বৃন্দাবন রয়েছে। বৃন্দাবনের সমস্ত লীলা অত্যন্ত মধুর। Krishna mustn't hear, because if Krishna hears, he'll be so affected, he'll probably immediately run to Vrindavan and then we'll lose him. তখন রোহিণী মা বলছে ঠিক আছে আমি কিছু লীলা বলবো কিন্তু তাতে একটা শর্ত আছে। তো শর্ত হচ্ছে যে কৃষ্ণ আর বলরাম যেন এই লীলা সম্পর্কে শ্রবণ না করে, কারণ তারা যদি এই লীলা শ্রবণ করে তারা এত প্রভাবিত হয়ে যাবে যে তাদেরকে আর দ্বারকাতে আটকে রাখা যাবে না, তারা বৃন্দাবনে চলে যাবে। So someone has to stay guard outside the room, and they selected Subhadra Devi, because Subhadra Devi had also been to Vrindavan, she knew the pastime, so she agreed to stand guard in case Krishna comes. তো কাউকে ঘরের যে দরজা আছে সেই দরজায় দাঁড়িয়ে পাহারা দিতে হবে। তো তারা নির্ণয় করেছে সুভদ্রা মহারানী সেখানে দরজার সামনে গিয়ে পাহারা দেবে আর কৃষ্ণ বলরাম যদি আসে তাহলে সব একদম সাথে সাথে খবর দেবে। So then the Rohini Devi began the narration of Krishna's pastimes and everyone was enthralled and Subhadra had an ear to the door. She was also listening. তখন রোহিণী মা ভগবানের লীলা বর্ণনা করছেন এবং সমস্ত মহিলারা শুনছেন আর সুভদ্রা মানে গেটে দাঁড়িয়ে শুনছেন। So, hearing those pastimes of Vrindavan, Krishna, Subhadra Devi became so spiritually emotional that her body began to transpire different features. তো যখন সুভদ্রা মহারানী ভগবান শ্রীকৃষ্ণ লীলা গেটে দাঁড়িয়ে শুনছিলেন তখন তিনি এত আধ্যাত্মিকভাবে প্রভাবিত হয়ে যান যে তার শরীরের মধ্যে অনেক বিভিন্ন আধ্যাত্মিক যে বিকার সেই বিকার প্রকাশিত হতে থাকে। Different symptoms, when one feels spiritual ecstasy, it affects the body, the physical body.
তো আধ্যাত্মিক জীবনের যে বিভিন্ন উপলব্ধি আছে, অনুভব আছে, সেটা এই শরীরকে বিভিন্নভাবে প্রভাবিত করে। অনেক সময় অনেকে আধ্যাত্মিকভাবে এত এত অনুভূতি লাভ করে যে তারা তারা স্তম্ভিত হয়ে যায়। And in the in very, very, very exalted spiritual states, your limbs can shrink into your body also. So Subhadra Maharani, Krishna's divya lila, shravan kore eto obhibhuto hoye jan, je tini stombito hoye jan, ebong tar chokh gulo boro boro hoye jay, ebong adhyatmik tore ekta divya sthiti hocche, je adhyatmik ei anubhaber phole tar hat gulo sharirer bibhinno ongo pratyongo gulo bhitore dike probesh korte thake. In the Chaitanya Charitamrita, by Krishnadas Kaviraj, he was explaining in the later days of Mahaprabhu's pastimes in Puri, and his spiritual ecstasies, he also exhibited conditions like that, where his body, his limbs contracted into his body. Therefore, he's given the name of Kurma Chaitanya. So, Sri Chaitanya Charitamrita, Bhagavan Sri Chaitanya Mahaprabhu, যে পুরীতে যে দিব্য লীলা সেই সম্পর্কে বর্ণনা করা হয়েছে, এবং সেখানে চৈতন্য মহাপ্রভু ঠিক একই ধরনের যে আধ্যাত্মিক লক্ষণ সেই লক্ষণগুলো প্রকাশ করেছিলেন, এবং চৈতন্য মহাপ্রভুর শরীরও তার অঙ্গ প্রত্যঙ্গগুলো শরীরের মধ্যে প্রবেশ করতে থাকে, এবং সেখানে চৈতন্য মহাপ্রভুকে কূর্ম চৈতন্য বলা হয়েছে। তো এই যে লীলাগুলো রয়েছে, এই লীলাগুলো এত দিব্য এবং এত উন্নত স্তরের যে বেদেও এই সম্পর্কে পূর্ণভাবে বা একদম প্রকাশিতভাবে বর্ণনা করা হয়নি। কেননা এই যে প্রেমের যে দিব্য ভাব, এই দিব্য ভাবটি শুধুমাত্র বৃন্দাবনের ভক্তদের জন্যই বৃন্দাবনের ভক্তরাই প্রকাশ করেছিলেন। তো বৃন্দাবনে ভগবান শ্রীকৃষ্ণ তিনি সেরকমই আচরণ করেন যেরকম উনি আচরণ করতে চান। ঠিক যেরকম আপনি আপনার ঘরে যেরকম ইচ্ছা সেরকম ব্যবহার করেন, কিন্তু আপনি যখন সমস্ত যে জনগণের সামনে যান তখন আপনাকে জনগণের অনুসারে আপনাকে ব্যবহার করতে হয়। ভগবান শ্রীকৃষ্ণ তিনি যখন বৃন্দাবনে থাকেন তো তখন তিনি পরম পুরুষোত্তম পরমেশ্বর ভগবান রূপে ব্যবহার করেন, এবং তিনি যখন তার বৃন্দাবনের বাইরে যান তখন তার ব্যবহার একটু অন্য ধরনের হয়। তো অপরদিকে কৃষ্ণ ভগবান যখন বৃন্দাবনে থাকেন তিনি ভগবান নন, কিন্তু তিনি যখন বৃন্দাবনের বাইরে যান তখন তিনি তার ঐশ্বর্য ভাব ভগবৎটা প্রকাশ করেন। But you can't do that in the office. So your freedom or your emotions are actually stifled when you go outside, because you act in a formal way, because you have to act how people expect you to act. You can't express yourself completely. তো কৃষ্ণ ভগবান তিনি যখন বৃন্দাবনে থাকেন তখন তিনি যা ইচ্ছা তাই করতে পারেন, কেননা সেখানে সেখানে কোনো বাইরের পাবলিক নেই। কিন্তু তিনি যখন অফিসে থাকেন বা বাইরে থাকেন, বৃন্দাবনের বাইরে থাকেন,
তখন তিনি অনেক কিছু চিন্তা করে তাকে ব্যবহার করতে হয়, লোকেরা কি বলবে বা সাধারণ মানুষ কি মনে করবে। তো সেই অনুসারে লোকের অনুসারে তাকে ব্যবহার করতে হয়। তার অর্থ হচ্ছে নিজেকে অনেক সংবরণ করতে হয়, যেটা বৃন্দাবনে সংবরণ করতে হয় না। Your intimate personality and your feelings and your dealings, you save that for your loved ones, your family members, etc. তাই কৃষ্ণের সাথে কৃষ্ণের পরিবারজনের এবং কৃষ্ণের পার্শ্বদের যে সম্বন্ধ বৃন্দাবনে সেটা খুব অন্তরঙ্গ। So that's Krishna in Vrindavan. এবং সেটাই হচ্ছে কৃষ্ণের লীলা বৃন্দাবনে। So that's why we call him the supreme Krishna, the supreme personality of Godhead. তাই কৃষ্ণ বৃন্দাবনে হচ্ছেন পরম পুরুষোত্তম পরমেশ্বর ভগবান। So anyway, Krishna and Balaram are walking nearby. He's a super soul. So when they come and see that Subhadra, the bodily transformations of Subhadra, they Krishna thinks, hey, there's something very interesting going on in that room. তো যখন সুভদ্রা মহারানী গেটে দাঁড়িয়ে তিনি ভগবানের কথা শ্রবণ করছিলেন আর তিনি এরকম দিব্য ভাব প্রাপ্ত হয়েছেন, তো কৃষ্ণ বলরাম ইতিমধ্যে চলে এসেছেন এবং তিনি তারা দুপাশে দাঁড়িয়ে দেখছেন যে সুভদ্রা মানে এরকম দিব্য ভাব প্রকাশিত হয়েছে। তখন তিনি বুঝতে পেরেছেন যে অবশ্যই কিছু আকর্ষণীয় জিনিস ভিতরে ঘট চলছে। So then Krishna Balaram began to listen. Subhadra was unaware and very soon they also became affected by those wonderful pastimes of Vrindavan and their eyes became big and their limbs shrunken. এবং তখন কৃষ্ণ এবং বলরাম তারাও সেই রোহিণী মায়ের কাছ থেকে সেই দিব্য লীলা শ্রবণ করতে শুরু করেন, আর যখন তারা সেই শ্রবণ করতে শুরু করলেন তাদের মধ্যে সেই দিব্য আধ্যাত্মিক বিকার প্রকাশিত হয়, তাদের অঙ্গ প্রত্যঙ্গগুলো শরীরের মধ্যে প্রবেশ করতে থাকে, তার চোখগুলো স্তম্ভিত হতে থাকে এবং তাদের মধ্যে দিব্য প্রেমের ভাব প্রকাশিত হয়। এরকম একটি বিশেষ সময়ে নারদ মুনি সেই স্থানে প্রবেশ করেন এবং তিনি সেই ভগবানের সেই দিব্য রূপ দর্শন করে তিনি হতবাক এবং অভিভূত হয়ে যান। So when Krishna and Balaram and Subhadra they became normal, then Narada Muni approached and said, Dear Lord, I've seen many of your incarnations, I go everywhere, I know you, I've seen those different incarnations, but I never ever seen anything like this before, this is such a wonderful form. তখন নারদ মুনি বলতে থাকেন যে ভগবান আমি আপনার অনেক রূপ দেখেছি কিন্তু আজকে যে রূপ আপনি দর্শন করিয়েছেন, আজকে যে রূপ আমি দর্শন করেছি, এরকম সুন্দর অদ্ভুত দিব্য রূপ আমি কখনো দর্শন করিনি। It's not just a visual. If you see someone who's feeling ecstasy, you will also feel the same way. It's not just a visual, it's a feeling. এটা শুধুমাত্র জাগতিক দর্শন নয়, কেউ যখন দিব্য ভাব অনুভব করে তো তাকে যে দর্শন করে তো সে অনুভব করতে পারে সেই দিব্য ভাব, তাকে দর্শন করে সেই দিব্য ভাব সেও অনুভব করতে পারে। So Narada Muni being very merciful to us conditioned souls, he says, Lord, you please let everyone see this form of yours. তখন নারদ মুনি যেহেতু তিনি অন্যান্য জীবের প্রতি অত্যন্ত দয়ালু, তখন ভগবানকে অনুরোধ করেন যে হে ভগবান আপনি দয়া করে এই দিব্য রূপ সমস্ত জগৎবাসীর জন্য প্রকাশ করুন। And so Krishna said, that's to let it be, then I will appear in Satyuga, I will appear as this, in this form, a dharu, a wooden form of this ecstasy. তো তখন ভগবান শ্রীকৃষ্ণ নারদ মুনিকে বললেন যে ঠিক আছে আমি সত্য যুগে এই দারু ব্রহ্মরূপে এই দিব্য ভাব প্রকাশ করে আবির্ভূত হব। So although he is Dwarkadish, actually when this past time he was living in Dwarka, although he is Dwarkadish, his bhava is that of Gopal, Vrindavan Krishna. তো যদিও ভগবান শ্রীকৃষ্ণ দ্বারকায় দ্বারকাধীশ কিন্তু তিনি এই জগন্নাথ রূপে তিনি হচ্ছেন গোপ বালক, তিনি ব্রজের ভাবে বা বৃন্দাবনের ভাবে রয়েছেন। So depending on how you say, or depending on your mood, he Krishna will reciprocate. He will reciprocate as Krishna, or will reciprocate as Dwarkadish, Narayan, whatever you worship, however you worship him, that he will reciprocate. তো এটা নির্ভর করছে আপনার ভাবের উপরে। তো আপনি যেরকম ভাব নিয়ে ভগবানের কাছে আপনি আসেন তো ভগবান সেরকম ভাবে হয় দ্বারকাধীশ, হয় বৃন্দাবনের কৃষ্ণ অথবা নারায়ণ, এরকম ঐশ্বর্য ভাবে এরকম ভাবে ভগবান আপনার সাথে আদান প্রদান করবেন।
So it's actually one of the most esoteric incarnation, Aksha incarnations of the Lord. এই জগন্নাথের যে রূপ রয়েছে এই রূপটি বিশেষ অদ্ভুত তীব্র রূপ. And then he comes on the street and he lets everyone serve him by putting the card or just by seeing the card. And if you do those things, you go to Vaikuntha. That is, the scripture says, just by seeing the card, walking with the card, pulling the card, you will get to Vaikuntha. এইভাবে ভগবান এই দিব্য রূপ প্রকাশ করেন, দিব্য প্রেমময় রূপ প্রকাশ করেন, এবং তারপর তিনি রথে করে সবাইকে রথে করে বাইরে আসেন এবং সবাইকে দর্শন দিতে যান. এবং শাস্ত্রে বর্ণনা করা হয়েছে যে এই দিব্য রূপে কেউ যদি ভগবানকে রথে দর্শন করে তাহলে তিনি বৈকুণ্ঠে ফিরে যান, তাকে আর ফিরে আসতে হয় না. তো আমরা খুব ভাগ্যবান যে ভগবান জগন্নাথ তিনি এই স্থানে আবির্ভূত হয়েছেন, তিনি এখানে উপস্থিত হয়েছেন. তো আমরা জগন্নাথের কৃপা লাভ করতে পারি, জগন্নাথের দর্শন প্রাপ্ত হতে পারি, জগন্নাথের প্রসাদ গ্রহণ করতে পারি. আমরা তার ভক্তদের কাছ থেকে তার কথা শ্রবণ করতে পারি. তো এটা হচ্ছে প্রকৃত জীবন. মহাবিষ্ণু যখন তিনি সাহিত্য থাকেন এবং তখন যখন নিঃশ্বাস গ্রহণ করেন তখন সমস্ত ব্রহ্মাণ্ড তার শরীরের মধ্যে প্রবেশ করে এবং তখন সমস্ত জড় সৃষ্টি সে অপ্রকাশিত হয়ে যায়. But outside of that, there are the spiritual worlds, there are the spiritual planets, Ayodhya, Vaikuntha, Dwarka, Vrindavan, they're still existing in their spiritual planets. কিন্তু তার বাইরে রয়েছে আধ্যাত্মিক জগৎ, সেখানে অযোধ্যা বৈকুণ্ঠ, অযোধ্যা দ্বারকা মথুরা বৃন্দাবন রয়েছে. So what are those, what's happening in those eternal planets? What activities are going on there? তো কি চলছে সেই আধ্যাত্মিক জগতে, কি কার্যকলাপ সেই আধ্যাত্মিক জগতের? So they're enjoying seeing the Lord, they're enjoying serving the Lord, they're enjoying hearing about the pastimes of the Lord. Tara se adhyatmik jagote bhagwan ke sarvada darshan korche, bhagwaner samparke shoban korche, bhagwaner sange sarvada bibhinno dhoroner premomoy sebay tara nijukto royeche. So these are the activities of the spiritual world. People don't have to work to make a living, like us. তো সেই আধ্যাত্মিক জগতে তারা এই সমস্তগুলো কার্যকলাপ করে, তো তারা ভগবানকে দর্শন করে, ভগবানের সেবায় নিযুক্ত থাকে. তো তাদেরকে বেঁচে থাকার জন্য বাইরে গিয়ে অফিসে কাজ করতে হয় না, যেরকম আমরা কাজ করছি. তো সেই একই কার্যকলাপ, যেই কার্যকলাপগুলো আধ্যাত্মিক জগতে ভগবানের ভক্তরা ভগবানের সাথে করছে, তো সেই কার্যকলাপগুলো আপনি এই স্থানে করার সুযোগ পেতে পারেন. So we're doing what they do in the spiritual world. We're doing now what they do in the spiritual world. আমরা সেই সমস্ত কার্যকলাপগুলো এখানে করছি, যেই কার্যকলাপগুলো আধ্যাত্মিক জগতে ভগবানের ভক্তরা ভগবানের সঙ্গে করছে. But everyone has pure love of Krishna. They're enjoying every moment of what they're doing for their attempt serving Krishna for Krishna's happiness. To kintu sekhane bhagobaner bhaktara bhagobaner seva khub prem ebong bhakti sahokare korche, tara sarvada Krishna preme Krishner prosonnotar jonno sob kichu korche. So these activities that we perform given by Chaitanya Mahaprabhu, this Sankirtan movement, these activities, because we don't have love for Krishna, but they will evoke that love for Krishna. They will remove the anarthas and they will gradually revive that love of Krishna which is already in the heart. Sei karjokalap gulo Sri Chaitanya Mahaprabhu shiksha onusare amra onushilon korchi sei Krishna prem labh korar jonno. To jehetu amader hridoye sei Krishna prem prokashito hoyni ba Krishna prem nei, কিন্তু সেই কার্যকলাপগুলো, সেই অঙ্গগুলো অনুশীলন করার মাধ্যমে
আমাদের হৃদয়ের যে যে কলুষতা রয়েছে, অপবিত্রতা রয়েছে, সেগুলো সব নষ্ট হয়ে যাবে এবং আমাদের হৃদয়ে যে স্বাভাবিক প্রেম রয়েছে কৃষ্ণের প্রতি সেটা প্রকাশিত হবে। Sri Chaitanya Mahaprabhu has given the identity of the soul, our essential existence is Jiva Sarupai Nitya Krishna Das. Sri Chaitanya Mahaprabhu জীবের প্রকৃত স্বরূপ সম্পর্কে বর্ণনা করে বলেছেন যে জীবের স্বরূপ হয় কৃষ্ণের নিত্য দাস। কৃষ্ণ প্রেমা that the soul, the by nature, it is a lover of God. We do, it is, that's our constitution, is to love God. That's how, that's the purpose of our creation. তো শাস্ত্রে বলা হয়েছে নিত্য সিদ্ধ কৃষ্ণ প্রেম। তো কৃষ্ণ প্রেম জীবের হৃদয়ে স্বাভাবিকভাবেই রয়েছে, তো সেটা আলাদা করে প্রাপ্ত হতে হয় না, সেটা জীবের স্বাভাবিক স্বরূপ। The purpose of existence, it says God is one, he becomes many, why? For his pleasure. So he's expanded himself into you and I and everything else to increase his pleasure. So we're meant, our purpose, our existence is meant to give pleasure to the Lord, and that is our greatest pleasure. পরমেশ্বর ভগবান তিনি তার তার থেকে বিভিন্ন জীবের প্রকাশ করেছেন তো আনন্দ লাভ করার জন্য। তো তাই আমাদের সৃষ্টি হয়েছে ভগবানকে আনন্দ দেওয়ার জন্য। তাই আমাদের প্রকৃত স্বরূপ হচ্ছে বা আমাদের প্রকৃত স্বভাব হচ্ছে কৃষ্ণকে আনন্দ দেওয়া। Therefore Krishna gives in the scriptures in Bhagavad Gita how to reawaken that dormant love. তাই ভগবত গীতায় ভগবান বলছেন যে কিভাবে আমাদের হৃদয়ে সেই স্বাভাবিক প্রেম কৃষ্ণকে প্রসন্নতা বিধান করা, সেই স্বাভাবিক প্রেম কিভাবে আমরা জাগ্রত করতে পারি। Bhagavad Gita says manmana bhava bhakto, that you always remember me, bow down to me, worship me, then associate with my devotees, discuss my pastimes in association with devotees, that offer your food, eat prasadam. So he's giving so many instructions how to reawaken that. তো ভগবদ গীতায় ভগবান বলছেন যে আমার সর্বদা চিন্তা করো, আমার ভক্ত হও, আমার ভক্তদের সঙ্গ করো, আমাকে প্রণাম নিবেদন করো, আমার কথা শ্রবণ করো। তো এইভাবে ভগবান বিভিন্ন উপদেশ দিচ্ছেন যে কিভাবে আমরা ভগবানের প্রতি আমাদের স্বাভাবিক যে প্রেম রয়েছে আমাদের স্বরূপ সেটাকে আমরা পুনঃ জাগরিত করতে পারি। So this is the purpose of the International Society for Krishna Consciousness, so that we can come to a place where we can engage 24 hours a day, we can engage our senses in for the pleasure of the Lord. And this way we become purified and understand our actual relationship with Him. তো এটাই হচ্ছে কৃষ্ণ ভাবনামৃত আন্দোলনের উদ্দেশ্য। তো কৃষ্ণ ভাবনামৃত আন্দোলন অথবা ইস্কনের উদ্দেশ্য হচ্ছে যে সমস্ত জীবকে সেই সুযোগ করে দেওয়া যাতে তারাও সে ভগবানের কথা শ্রবণ করতে পারে, ভগবানের ভক্ত হতে পারে, ভগবানকে প্রণাম নিবেদন করতে পারে, ভগবানকে দর্শন করতে পারে, ভগবানের কথা শ্রবণ করতে পারে, ভগবানের প্রসাদ নিবেদন করতে প্রসাদ গ্রহণ করতে পারে, এবং তার মাধ্যমে তাদের হৃদয়ে যে স্বাভাবিক কৃষ্ণ প্রেম রয়েছে সেটাকে পুনর্জাগরিত করতে পারে। Thank you for coming. আপনাদের অসংখ্য ধন্যবাদ। কৃষ্ণ বলছেন যে আপনাদের মন কৃষ্ণতে লাগুক। May Lord Nishikadeva remove the obstacles in your path of awakening your pure bhakti. Hare Krishna. So Prabhu sir, আপনাদের উদ্দেশ্যে বিশেষ আশীর্বাদ প্রদান করলেন। তিনি বলছেন যে যে ভগবান নৃসিংহদেব আপনাদের যে কৃষ্ণ ভক্তিতে বা কৃষ্ণের কাছে ফিরে যাওয়ার পথে যে বাধা রয়েছে সেগুলো যেন দূর করে দেন। জয় শ্রী জগন্নাথ স্বামী কি, শুভপাদ কি, কলকাতা ভক্তবৃন্দ কি, জয় গো প্রেমানন্দ।